হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। পাবলিক সার্ভিস কমিশনের একটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা যার পার্ট 1 হয়ে গেছে, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ। তো সেই পিএসসি ক্লার্কশিপের পার্ট 1 এক্সাম যারা ক্লিয়ার করেছে তারা পার্ট 2তে এন্টার করবে এবং অনেক 60,000 প্লাস ক্যান্ডিডেটস কিন্তু ক্লিয়ার করেছে, তোমরা সবাই জানো। তো ডেফিনেটলি পার্ট 2 যারা ক্লিয়ার করবে তারা কিন্তু টাইপিং টেস্টে উপস্থিত হবে। তো টাইপিং টেস্টে যারা উপস্থিত তাদের নিয়ে একটি প্রশ্ন এখানে কনভারসেশন পেপারে করা হয়েছে। সেই প্রশ্নটি কি আমরা সেটি জানবো। অবশ্যই আমি তোমাদের রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। তো দেখে নাও এখানে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় যে কম্পিউটার টেস্ট হবে সেখানে কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা সেই নিয়ে কেউ প্রশ্ন করেছিল। সেই প্রশ্নের জবাবে এখানে বলা হয়েছে যে তোমাদেরকে কিন্তু পিএসসি ক্লার্কশিপের যে পার্ট 2 পরীক্ষায় যারা সফল হবে তারা কম্পিউটার দক্ষতায় পরীক্ষা দেবে এবং কম্পিউটার টেস্টের জন্য কোনো সার্টিফিকেট লাগে না। এখানে বলে দেওয়া হয়েছে ক্লিয়ারলি, শুধুমাত্র কি লাগবে, কম্পিউটার দক্ষতার পরীক্ষা এখানে হবে। অর্থাৎ কম্পিউটারে তোমরা কেমন দক্ষ রয়েছো, কী কাজ করতে পারছো সেটি এখানে দেখা হবে মাত্র। এই জন্য কম্পিউটার চালানোর জন্য প্রাথমিক জ্ঞান, যে তোমাদের যে বেসিক নলেজ, প্রাইমারি নলেজ সেটি প্রয়োজন। এবং এক্ষেত্রে বিশেষ করে MS ওয়ার্ড, ML এক্সেল ভালো করে এগুলো জানতে হবে। অর্থাৎ MS ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড, MS এক্সেল এগুলো জানতে হবে। এছাড়াও কীভাবে তোমরা প্রিন্ট দিতে পারবে, কীভাবে স্ক্যান করতে পারবে, পেন ড্রাইভে কীভাবে তোমরা সেভ করতে পারবে, সিডি ঢুকিয়ে কীভাবে রিড করতে পারবে, এগুলো তোমরা ভালো করে শিখবে যখন পার্ট 2 ক্লিয়ার করবে। তো এটি আমি তোমাদের বলেছি। এবং MS ওয়ার্ডে ছাপানো ম্যাটার দেখে টাইপ করতে হবে। ইংরেজি হলে মিনিটে 20টি শব্দ তোলার গতি থাকতে হবে, বাংলায় 10টি শব্দ তোলার গতি থাকতে হবে। টাইপ করার সময় অবশ্যই তোমরা যে রয়েছে পেজ কীভাবে সেট আপ রয়েছে সেটি কিন্তু দেখবে। অর্থাৎ পেজ সেট আপ যে একটা সিস্টেম থাকে, কারণ ওই টাইপ করা যে ম্যাটারটি তোমাদের প্রিন্ট করতে দেওয়া হতে পারে। তো এক্সেলে কোনো চার্ট, ম্যাট্রিক্স কিংবা শিট বানাতে দিতে পারে, এক্সেলে এগুলো কাজ হতে পারে। এবং বাংলা টাইপিংয়ের জন্য অভ্র বা এই জাতীয় কিবোর্ড ব্যবহার করতে দেওয়া হতে পারে। তো এগুলোই হচ্ছে তোমাদের যে প্রশ্নের উত্তর। অর্থাৎ প্রশ্নটি করা হয়েছে যে না তো কেবলমাত্র কম্পিউটার সার্টিফিকেট লাগবে কি লাগবে না, এবং কম্পিউটার চালাতে জানলেই হবে কি হবে না। তো এই প্রশ্নের উত্তরে এটি জবাবটি দেওয়া আছে যে এক কথায় তোমরা কম্পিউটার সার্টিফিকেট না হলেও চলবে, কিন্তু কেবলমাত্র তোমরা যে যদি কম্পিউটারে অর্থাৎ কম্পিউটার এফিসিয়েন্সি তোমাদের যদি থাকে, বেসিক্যালি প্রাইমারি নলেজ যদি তোমাদের থাকে কম্পিউটারের বিভিন্ন MS ওয়ার্ড, MS এক্সেল, তাহলে হয়ে যাবে। তো এই জন্য আমি তোমাদের অর্থাৎ তোমাদের কাছে এটি মূলত তোমাদের অ্যাডভাইস করব যে তোমরা যারা পার্ট 2 এক্সাম দেবে অবশ্যই কম্পিউটার টেস্টের জন্য রেডি থাকবে এবং কম্পিউটার টেস্টের জন্য তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস। হ্যাভ এ নাইস ডে, স্টে সেফ, স্টে টিউন।